वेलकम बैक टू माय चैनल टिंकी। आज के न्यू मार्केटे नतून एक व्लॉग नहीं व्लॉगटा अन्यान्य व्लॉगर थे एक रकम ये बेसिकाली तुम्हारे गाइड करब जो तुम्हारा न्यू मार्केटे आसले क्यों को रास्ता दिए कोथाय पोछाबे समस्त तो चलो वीडियो शेष अब्दि देखते थको जाते तुम्हारे कोनो रकम पुजो समय अन्यान्य टाइम शॉपिंग करते ना असुविधा है से हीजे क्योंकि वीडियो बनालम तो चलो वीडियो स्टार्ट करी। तुम्हारा जरा प्लैनेटे आसो तारा क्यों क्यों बसे करे आसो क्यों क्यों मेट्रो करे आसो तो तुम्हारा बसे करे आसले तुम्हारा देखते पाच्छो ओई दिके जे साइडटा रयेछे ओइखानटा एक्चुअली होच्छे कि प्लैनेट माने होच्छे धर्मतलार बस स्टपेज ठीक आछे ओखान थेके सब बस छाड़े ओटाके बस डिपो बोले आर एइदिके तोमादेर पड़े होच्छे केसी पाई टीपू सुलतान मस्जिद एइदिके पड़े होच्छे तोमादेर बिग बाजार आर एइदिके दिये सोजा चले गेले तोमादेर पड़े होच्छे पार्क स्ट्रीट ब्रिजेर दिके रास्ताटा जेटा होच्छे प्लैनेटेर दिके जाच्छे ठीक आछे तो तोमरा जारा बासे करे आसबो आमि जानि ना तोमरा कोन दिक थेके आसो लाइक शियाला थेके आसो तोमरा एइदिकटा दिये बेराबे बा केउ जोदि अन्य दिक थेके आसो ताहले अन्य कोनो दिक थेके बेराबे तो जेखानेई आसो ना केन तोमरा होच्छे कि एइ जायगाटा देखे नाओ तोमरा किन्तु एखानेई बास एसे तोमादेर नामाबे जेइ दिक थेके आसो ना केन एबार एखाने बास थेके एसे नेमे तोमरा सब समय स्टैनेट 6 नम्बर गेटेर दिके जाबे जेटा पड़े होच्छे कि एइ दिके माने तोमरा देखे नाओ এই যে বিগ বাজারটা রয়েছে এই যে ট্রাফিক গার্ডটা রয়েছে এই ট্রাফিক গার্ডটাকে তোমরা যদি মেইন পয়েন্ট হিসেবে দেখো দেন পড়ছে হচ্ছে তোমাদের লেফট হ্যান্ড সাইডের দিকে যেটা যাচ্ছে হচ্ছে প্ল্যানেট 6 নম্বর গেট দেন প্ল্যানেট 6 নম্বর গেট থেকে কিন্তু নিউ মার্কেটে বাদবাকি জার্নিটা আমি তোমাদের ভিডিওতে আজকে দেখিয়ে দেব প্ল্যানেট 6 নম্বর গেট তো তোমরা অনেকেই কোয়ারি করো যে কিভাবে কোন মেট্রো গেট দিয়ে বেরাবে তো তোমরা যদি আসো তো অবশ্য করে প্ল্যানেটের 6 নম্বর গেট দিয়ে বেরাবে আর এখান থেকেই হচ্ছে গিয়ে পুরো তোমাদের নিউ মার্কেটে যাওয়ার রাস্তাও শুরু হয়ে যায় আর পুরো রাস্তা দুদিক তিন দিক চার দিক সব দিক ধরে ওইদিকেও রয়েছে দেখতে পাচ্ছো ধরে কিন্তু তোমাদের পুরো কালেকশন স্টার্ট হয়ে যায় নিউ মার্কেটে तुम्हारा जदि न्यू मार्केटे आसो तुम्हारा देखते पा सिटी मार्ट थे जो न्यू मार्केट गेटा रही है दोपाश दिए दुटो रास्ता चले गए एक्चुअली दुटो रास्तार नाम ही होच्छे बेटारम स्ट्रीट सो एखाने विभिन्न रास्तार विभिन्न रकम नाम रोयेछे लाइक कोनो किछु नाम रोयेछे चार्ली चैपलिन रोड कोनो किछु नाम रोयेछे लेनिन सेनगुप्त सरणी बा लेन्से स्ट्रीट सो जिनिसटा कि हय जे कनफ्यूजिंग फैक्टर हो जाए आमार बोझानोर समय आई थिंक तोमादेरो बुझते असुविधा होते पारे तो आमी तार जोनो तोमादेरके बोझा सुविधार्थे जे रोडटा जे जिनिसेर जोनो फेमस से अनुजाई आमी गलिर नाम दिएछि आर आमी अनेक मेहनत करे तोमादेर बोझार सुविधार जोनो एकटा म्यापो बानियेछि सेई गलिगुलोर नाम दिए जाते तोमादेर बुझते सुविधा हय तो ओई म्यापटा एर जोनोई बानियेछि जदि भालो लेगे थाके अवश्य करे किन्तु आमाके जानाबे केमन लागलो आमार निजेर हाते आका म्याप तोमादेर तो एटा होच्छे कि सिटी मार्ट गेट नम्बर वन तुम्हारा जदि एटाके एज अ लैंडमार्क हिसाब से देखो तो तुम्हारे किन्तु न्यू मार्केट चिनते खूब सुविधा होबे और तुम्हारे किन्तु शॉपिंग करते आसले कोनो रकम प्रॉब्लम होबे ना एटा होच्छे गेट नम्बर वन ए गेट नम्बर वन थेके एकटा रास्ता चले गेछे आमार लेफ्ट हैंड साइडे न्यू मार्केट बोर्डेर दिके आरेकटा रास्ता चले गेछे आमार डान दिके जेटा होच्छे सोजा मेन रोडे गिये ओठे एटाके बोला होच्छे कि हॉफमैन स्ट्रीट ओके एखाने तुम्हारा लाइक सबकिछु पेये जाबे कुर्ती जुतो बैग समस्त किछु टप समस्त किछु तबे एई रास्ताटा मेनलि फेमस হচ্ছে কি সফট টয়েজের জন্য সফট টয়েজ কিন্তু তোমরা অন্য কোন গলিতে এতটা বেশি পরিমাণে পাবে না ওকে এন্ড সিটি মার্ট গেট নাম্বার 1 এর অপোজিটে রয়েছে আমাদের সিরাম আর্কেড যেখানেও তোমরা শপিং করতে আসতে পারো সিটি মার্ট গেট নাম্বার 1 থেকে যদি তোমাদের লেফট হ্যান্ড সাইডের দিকে আসো अगेन বললাম এই যে নিউ মার্কেট বোর্ডটা রয়েছে নিউ মার্কেট থেকে দুদিকে রাস্তা ডিভাইড হয়ে যায় একটা রাস্তা যায় হচ্ছে কি ডান দিকে এইদিকে মেইনলি তোমরা ব্যাগসের কালেকশন দেখতে পারবে আমাদের সবার প্রিয় ছোলে ভাটুরের দোকান রয়েছে এই গলিটাতে কুর্তি টপ সমস্ত কিছু পাওয়া যায় আরেকটা রাস্তা যেটা চলে যাচ্ছে হচ্ছে কি বাদিকে এদিকে মেইনলি তোমরা ড্রেসেসের কালেকশন দেখতে পাবে কুর্তি দেখতে পাবে আর এইদিকে রাস্তাটি কিন্তু জুতোর জন্য হচ্ছে কি ফেমাস একেবারে সো এই রাস্তাটা এরকম ভাবে দুটো ভাবে ডিভাইড হয়ে যায় দিয়ে আবার হচ্ছে কি ডান দিকের রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়ে যায় বাদিকের রাস্তাটাও দুটো ভাগে ভাগ হয়ে যায় যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেব নিউ মার্কেটের বাদিক থেকে এসে তোমরা এত দূর এসে পৌঁছাবে যেটা একটা এসবিএম এটিএম দেখতে পাবে আর
আরেকটা রাস্তা থেকে তোমরা হচ্ছে এই যে রংমাহা, এখান থেকে তোমাদের সিনেমা হল পড়ে, সমস্ত কিছু পড়ে, মানে হচ্ছে কি যে লেদার্স কালেকশন এদিকটায় পড়ে, মানে এই রাস্তাটা আবার দুটো ভাগে ভাগ হয়ে যায়। একটা রাস্তা যায় অবভিয়াসলি ডান দিকে, আরেকটা রাস্তা যায় বাঁদিকে। এই বাঁদিকে রাস্তা দিয়ে গেলে তোমরা আবার 6 নম্বর প্ল্যানেট মেট্রো গেটের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। আরেকটা রাস্তা যেটা যাচ্ছে হচ্ছে ডান দিকে, এই রাস্তাটা যায় হচ্ছে নিউ মার্কেট পুলিশ স্টেশনের দিকে। এই রাস্তাটা এরকম ভাবে দুটো ভাবে ডিভাইড হয়ে যায়, দিয়ে আবার হচ্ছে গিয়ে ডান দিকের রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়ে যায়, যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। মান্যবার মোহর কাছে চলে আসবে তোমরা, তোমরা যদি নিউ মার্কেটে ডান দিকের রোতে যাও, এই মান্যবার মোহর থেকে রাস্তাটা দুটো ভাগে বিভক্ত হয়ে যায়, একটা ডান দিকে অবভিয়াসলি আরেকটা বাঁদিকে যায়। তো তোমরা যে বাঁদিকের রাস্তাতে যাও এটাকে বলে হচ্ছে লেনি সেনগুপ্ত সরণি, আর তোমরা যদি হচ্ছে গিয়ে ডান দিকের রাস্তাতে যাও এটাকে বলে লিন্সে স্ট্রিট। তো এই লিন্সে স্ট্রিট ধরে তোমরা সিলেদার্স পাবে, বাজার কলকাতা পাবে, আর গিয়ে তোমরা মেইন রোডে উঠবে, যে মেইন রোডটা ধরে তোমরা একটুখানি হাঁটলে পরেই 6 নম্বর গেটে পৌঁছে যাবে, যদি তোমরা আবার ডান দিকে হাঁটো তবে। আর এদিক দিয়ে গেলে বেসিক্যালি তোমরা মান্যবার মোহট হো এগুলো সব পেয়ে যাবে, রেমন্ড পেয়ে যাবে, এদিকে চিকেন কারি কুর্তি থেকে শুরু করে মেনলি এইদিকে প্যান্ট অন্য এগুলোর জন্য এইদিকটা হচ্ছে গিয়ে মেনলি স্পেশাল। আর তোমরা যদি এইদিকে যাও অবভিয়াসলি সিলেদার্সের জন্য তো স্পেশাল, বাট এইদিকে বিভিন্ন ধরনের ইয়াররিংস থেকে শুরু করে কুর্তি পাওয়া যায়। তোমরা যদি এইদিকে যাও অবভিয়াসলি সিলেদার্সের জন্য তো স্পেশাল, বাট এইদিকে বিভিন্ন ধরনের ইয়াররিংস থেকে শুরু করে কুর্তি পাওয়া যায়। সিলেদার্সের গড়ি থেকে তোমরা আসলে এটা মেইন রোডে এসে যখন উঠবে, তোমাদের একটা রাস্তা চলে যাবে হচ্ছে গিয়ে বাঁ হাতের দিকে, আরেকটা রাস্তা চলে যাবে হচ্ছে গিয়ে ডান হাতের দিকে। এই বাঁ হাতের রাস্তাটা দিয়ে গেলে পরে তোমরা হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়ামের দিকে সোজা গেলে উঠে যাবে। চলে যাচ্ছে হচ্ছে গিয়ে সিটি মার্ট গেট নাম্বার 2 হয়ে সিলেদার্সের দিকে, আরেকটা রাস্তা যাচ্ছে হচ্ছে গিয়ে ওবেরয় হোটেল হয়ে 6 নম্বর গেটের দিকে। তো চলো তোমাদের রাস্তাটা দেখিয়ে দিই।